আসসালামাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দেখাবো আপনারা যারা কম দামে ব্র্যান্ডের ভালো মানের পিসি কিনতে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ডের মধ্যে খুবই ভালো কোয়ালিটির ডেল, এইচপি, লেনোভো, এসার বিভিন্ন ব্র্যান্ডের মনিটর সহ। তো আজকে আমরা দুইটা প্যাকেজ দেখাবো। এটি হচ্ছে DDR2 এবং DDR3 র্যামের। আপনারা যারা 10,000 টাকার ভিতরে বা 11,000 টাকার ভিতরে আপনারা মনিটর সহ আপনারা পিসি কিনতে যাচ্ছেন, আজকে আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে পিসিতে কি কি আছে আপনারা জানতে পারবেন। এবং আমরা এই পিসির সাথে আমরা যে মনিটর দিব, এই মনিটরগুলো কোরিয়ান বাহিরের খুবই ভালো কোয়ালিটির এইচপি, ডেল, এসারের মনিটর আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, তাহলে আমাদের ভিডিওটি এখন আমরা শুরু করব। আমরা প্রথম যে প্যাকেজটি দেখাবো আপনাদেরকে, এটি হচ্ছে 10,000 টাকা। তো 10,000 টাকার ভিতরে আপনারা যারা ট্রেনিং সেন্টারের জন্য বা পার্সোনাল ইউজের জন্য বা ডাটা এন্ট্রি কাজের জন্য বা নর্মাল ইউজের জন্য আপনারা একটি পিসি নিতে যাচ্ছেন, আপনারা এটি নিতে পারেন। এটি হচ্ছে মনিটর, কিবোর্ড, মাউস আমরা সবই দিয়ে দিব। এর মধ্যে কিবোর্ড, মাউস আমরা এই প্যাকেজে ফ্রি দিয়ে দিব। তো এটি হচ্ছে পিসি, এইচপির ব্র্যান্ড পিসি, এবং আমরা মনিটর দিয়ে দিব এইচপি ব্র্যান্ডের একটি স্কোয়ার মনিটর। তো টোটাল প্যাকেজ হচ্ছে 10,000 টাকা। এখন পিসিতে কি কি আছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে এইচপির অফিসিয়াল একটি কেচিং, এবং এর মধ্যে মাদারবোর্ড লাগানো আছে Q33 একটি মাদারবোর্ড, এবং প্রসেসর পাবেন আপনারা কোর 2.50 থেকে 2.90 গিগাহার্টসের ভিতরে, এবং 320 জিবি হার্ড ডিস্ক, 4 জিবি DDR2 র্যাম, ডিভিডি রাইটার টোটালি আপনারা এর মধ্যে এই প্যাকেজের মধ্যে থাকবে। তাছাড়া হচ্ছে এর যে পাওয়ার সাপ্লাইটি আছে, এটি হচ্ছে লাইটন কোম্পানির একটি অরিজিনাল পাওয়ার সাপ্লাই। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই পিসিতে যে প্রত্যেকটা প্রোডাক্ট, মাদারবোর্ড থেকে ধরে পাওয়ার সাপ্লাই থেকে ধরে আপনারা প্রত্যেকটা জিনিস আপনারা চেঞ্জ করতে পারবেন, এবং মার্কেটের যে পাওয়ার সাপ্লাইগুলো আছে এগুলো আপনারা লাগাতে পারবেন। তাছাড়া আমি এই মাদারবোর্ডের পিছনের অংশ দেখাচ্ছি। এই মাদারবোর্ডের পিছনে USB পোর্ট টোটাল থাকবে 6টা, PS2 কিবোর্ড, মাউসও থাকবে, এবং এই পিসির মধ্যে সিস্টেম ফ্যানও দেওয়া আছে। আমি আবারও বলে দিচ্ছি, এই প্যাকেজটি হচ্ছে 17 ইঞ্চি মনিটর এবং পিসি, কিবোর্ড, মাউস, পাওয়ার কেবল, টোটাল প্যাকেজ হচ্ছে 10,000 টাকা। আর আপনারা যারা নর্মালি পিসিটি নিতে চাচ্ছেন 4 জিবি র্যাম, 320 জিবি হার্ড ডিস্ক এবং 320 জিবি হার্ড ডিস্ক, 4 জিবি র্যাম দিয়ে এই পিসিটি যারা নিতে চাচ্ছেন, এর প্রাইস পড়বে হচ্ছে 6,000 টাকা। আর এখানে হার্ড ডিস্ক, র্যাম এগুলোর প্রত্যেকটা জিনিসের 1 বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। তারপর আমরা আপনাদেরকে যে প্যাকেজটি দেখাবো, এটি হচ্ছে লেনোভোর একটি প্যাকেজ। আপনারা যারা লেনোভোর মাদারবোর্ড দিয়ে পিসি নিতে চাচ্ছেন, ব্র্যান্ড পিসি, তো এই পিসিটি নিতে পারেন। এবং এটি হচ্ছে আর কেচিং, আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিক দিয়ে পুরোটাই ব্ল্যাক কালারের। তো এই পিসি, এবং এই পিসি আপনারা যারা সিঙ্গেল নিতে যাচ্ছেন এর জন্য এই পিসিটি পড়বে 7,500 টাকা। আর আমরা এখন প্যাকেজ দিতেছি টোটাল 11,000 টাকা। তো 11,000 টাকার ভিতরে আপনারা 17 ইঞ্চি স্কোয়ার একটি ডেলের মনিটর পাবেন। এই মনিটরটি খুবই ভালো মানের, এবং প্যাকেজের সাথে থাকতেছে কিবোর্ড, মাউস আমরা ফ্রি দিয়ে দিব, এবং পাওয়ার কেবল। তো এখন আমি আপনাদেরকে দেখাবো, এটি হচ্ছে লেনোভোর একটি Q45 এর মাদারবোর্ড, এবং এর সাথে যে এর মধ্যে যে লাগানো আছে মাদারবোর্ড, এটি হচ্ছে Q41 এর একটি মাদারবোর্ড, 41 সিরিজের, এবং এর যে ইন্টারনাল গ্রাফিক্স আপনারা পাবেন 2 জিবি, এবং আমরা এর মধ্যে দিতেছি 320 জিবি হার্ড ডিস্ক, 4 জিবি র্যাম, এবং এর মধ্যে যে পাওয়ার সাপ্লাই আছে এটি হচ্ছে লাইটনের একটি খুবই ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই, ডিভিডি রাইটার, সিস্টেম ফ্যান আছে, এবং এর কুলিং ফ্যানটিও অনেকটাই ভালো মানের। আপনারা যারা লং টাইম ব্যবহার করতে যাচ্ছেন আপনারা এই ব্র্যান্ড পিসি ইউজ করতে পারেন। আর এই পিসিটি আপনারা যারা সিঙ্গেলভাবে নিতে যাচ্ছেন তাদের জন্য পড়বে হচ্ছে 7,500 টাকা। আর আমি আর পিছনেও দেখাচ্ছি, এটি হচ্ছে পিছনের অংশ, পিছনের দিকে 4টি USB পোর্ট এবং PS2 কিবোর্ড, মাউসও এর মধ্যে দেওয়া আছে। এখন আমরা যে পিসি প্যাকেজটি দেখাবো আপনাদেরকে, এটি হচ্ছে 9,500 টাকা। কিবোর্ড, মাউস আমরা ফ্রি দিয়ে দিব, এবং পাওয়ার কেবল, এবং এর সাথে আপনারা পাচ্ছেন এইচপি বা ডেলের 17 ইঞ্চি স্কোয়ার মনিটর, এবং এই মনিটরগুলো অনেকটাই ভালো মানের, এবং এই মনিটরগুলো নিউ কন্ডিশন। তো তারপর হচ্ছে
এটি হচ্ছে পিসি এইচপির, আপনারা দেখতে পাচ্ছেন সাইডে সিলভার কালার এবং মাঝখানে কালো কালার। তো আমরা এখন এই পিসির মাদারবোর্ড দেখাবো এবং এর প্রাইস আমরা আপনাদেরকে বলে দিব। তো টোটাল হচ্ছে এর সাথে আপনারা পাবেন 320 জিবি হার্ড ডিস্ক এবং 4 জিবি র্যাম, এবং এর মধ্যে এইচপির অফিসিয়াল একটি পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, ডিভিডি রাইটার, এবং এই মাদারবোর্ডের মধ্যে আপনারা 4টি র্যাম স্লট ব্যবহার করতে পারবেন। এবং এর যে কুলার ফ্যানটি আছে এটি অনেকটাই ভালো মানের একটি কুলিং ফ্যান লাগানো আছে, যার কারণে আপনারা যারা লং টাইম ব্যবহার করতে চাচ্ছেন এটি আপনারা ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে এর পিছনের দিকেও আমি আপনাদেরকে দেখাচ্ছি। পিছনের দিকে ইউএসবি পোর্ট টোটাল 6টি এবং PS2 কিবোর্ড মাউসও এর মধ্যে দেওয়া আছে। আর এই পিসিগুলো কোনো ধরনের ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো ধরনের প্রবলেম নেই। তো এই পিসির প্রাইস হচ্ছে 9,500 টাকা। 320 জিবি হার্ড ডিস্ক, 4 জিবি র্যাম, কোর 2 প্রসেসর, আর এটি হচ্ছে একটি এইচপি মূলত ব্র্যান্ড পিসি। আর আপনারা যারা ফুল প্যাকেজ নিতে যাচ্ছেন 9,500 টাকা পড়বে কিবোর্ড মাউস মনিটর সহ। আর আপনারা যারা এই পিসিটি সিঙ্গেলভাবে নিতে যাচ্ছেন এর প্রাইস পড়বে হচ্ছে 5,800 টাকা। এখন আমরা যে প্যাকেজটি দেখাবো এটি হচ্ছে ডেলের। তো ডেলের প্যাকেজের সাথে আপনারা ডেলের একটি 17 ইঞ্চি স্কোয়ার মনিটর পাবেন এবং এই যে পিসি প্যাকেজটি আছে এটি পড়বে হচ্ছে মূলত 11,500 টাকা। তো 11,500 টাকার মধ্যে আপনারা এই ডেলার এই পিসিটি পাবেন। এটি হচ্ছে অপটিপ্লেক্স 380 মডেলের। এর সাথে পাবেন হচ্ছে DDR3 4 জিবি র্যাম, 320 জিবি হার্ড ডিস্ক। তারপর হচ্ছে আপনারা ভালো করে খেয়াল করুন এর যে মাদারবোর্ড আছে টোটালি ফ্রেশ কন্ডিশন এবং ডেলের অফিসিয়াল পাওয়ার সাপ্লাই এবং প্রত্যেকটা জিনিসের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর মাদারবোর্ড যে কোনো সমস্যা আমরা 3 মাসের ভিতরে আমরা পুরো পিসির গ্যারান্টি দিয়ে দিব। এর ভিতরে যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব সরাসরি। আর হার্ড ডিস্ক, র্যাম, প্রসেসর, ডিভিডি রাইটার এইগুলো 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা পিসিটি সিঙ্গেলভাবে নিতে যাচ্ছেন এর প্রাইস পড়বে হচ্ছে 7,400 টাকা। এটি হচ্ছে DDR3 ভার্সন এবং এর পিছনে ইউএসবি পোর্ট আছে টোটাল 6টি, PS2 কোনো পোর্ট নেই। আর এর সামনের দিক দিয়েও 2টি ইউএসবি পোর্ট আছে। তো এই পিসির মধ্যে আমাদের কাছে আরেকটি ভার্সন আছে, এটি হচ্ছে DDR2 র্যামের কোর 2 প্রসেসরের। তো ওই পিসিটি আপনারা যারা নিতে চাচ্ছেন প্যাকেজে এটি পড়বে হচ্ছে 9,400 টাকা। আর এই পিসিটি যারা নিতে চাচ্ছেন নর্মালি DDR2 ডেলের এর প্রাইস পড়বে হচ্ছে মূলত 6,300 টাকা। তো এর সাথেও আপনারা 320 জিবি হার্ড ডিস্ক, 4 জিবি র্যাম, কোর 2 প্রসেসর, ডিভিডি রাইটার এগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটির নিচে একটি লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আর অবশ্যই ভিডিওটি আপনারা বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে যারা কম বাজেটে একটি ডেলের ব্র্যান্ড পিসি নিতে চাচ্ছে কোরিয়ান, তো তারাও আমাদের কাছ থেকে নিতে পারবে। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।